is another new vlog video. So guys, আজকের ভিডিওটা হইতেছে গাইস আমি আসামে গেতাইছি আর আমার ট্রেন হইছে 5:30-এ। তো আমি গাইস এখন আমি আছি পারামপুর আর এখন আমার এখানে ঠিক আছে যাবো আমি নিউ বঙ্গাইগাঁও। তো গাইস আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো আমি এখন বাড়াইলাম আর আমার ট্রেন হইছে 5:30টায়। তো এখন স্টেশনের মিলে গেতাইছি আর কি। তো এটা হচ্ছে স্টেশন। টাইম 12টা বাজে আর কি। তো আমার ট্রেন হয়েছে 5:30টায় আর তো এতক্ষণ আমার এখানে ওয়েটিং করতে লাগবে। তো আর গাইস অনেক ঘুম ধরছে, ক্রমে মানুষ একটু কমই আছে, এদিকে কিছু মানুষ ঘুমাইছে, অনেকক্ষণ ধরে আর কি বসে রয়েছি আমি। তো একা একা আর কি ভালো লাগে না, কি করব। সো আমি আইছি কানুর থেকে এসে এখানে আইছি রাত্রে 7টার দিকে আর কি এখানে এসে নামছি। আর আমার যে আর একটা ট্রেন আছে ওটা হচ্ছে গুয়াহাটি এক্সপ্রেস। তো ওটা 5:30টার সময় এখানে আসবো। তো গাইস এখন চা নিলাম আর কি। তো 20 টাকা নিল আর চা নাই। তো কি কয় বুশ নাকি কি কয় চাটা, তো এটা নিলাম আর কি। এখন এই যে এই দোকানদার ভাই এদিকে আছে আর কি। আর চাটা অনেক আর কি টেস্ট ভালো। ওকে রুকো, তো মাস্ত চায়া গাইস। তো এখন মানে অনেক ঘুম ধরছে আর কি, আমি চোখ তোলা হইতেছি না। তো এখন 3:17 হয়েছে আর বেশি টাইম নাই। তো 2 ঘন্টার মতন আছে আর কি। 2 ঘন্টা পরে আমার ট্রেন আর কি। তারপরে সেন আর গাইস কি আর বলবো, মানে অবস্থা একদম কাহিল আজকে। মানে এখন চাও মানে ঘুম ধরতেছি, তো চাটা পাইতেছি না এখানে। চার দোকান একটা খোলা আছে, তো ওটা চা নাই, গেছিলাম আর কি, চা নাই। আর সো গাইস তো ট্রেন আইসা আছে আর টাইম দেখো, টাইম 5:51। তো এটা হচ্ছে লোকোমোটিভ ইন্ডিয়ান। AC Beyond so इधर रखिए, इधर दे दो जल्दी। सो फाइनली ট্রেনের মধ্যে এসে গেলাম। তো গাইস এটা হচ্ছে আমার সিট। তো আমার সিটে আমি শুয়ে রয়েছি আর এদিকে 2টা পানির বোতল খেয়ে দিছি। পানি লাগে তো পানিটা আর কি বেশি লাগে, তো আমি 2টা পানির বোতল নিয়ে খেয়ে দিছি। আর এদিকে আমার ক্যাপটা থুয়ে দিছি। আর এটা হচ্ছে আমার ব্যাগ, এদিকে ব্যাগটা থুয়ে দিছি। আর এদিকে একটা বালিশ দিছে, লরেন্স থেকে বালিশ। আর এগুলা দিছে 2টা, তো একটা নিচে পারছি, এটা হচ্ছে নিচে। সো হ্যালো গাইস, তো গুড মর্নিং। আর আমি হবাই গেলাম ঘুমটা। তো এখন ব্রাশ করবো,
সাথে নিলাম। তো এখন বাজে টাইম 10টা, আর আমি হওয়াই চেতন পাইছি। তো এখন মুখ চোখ ধুইয়া আর দেখি এখানকার মানে রাত্রের বেলা উঠছি, রাত্রে আমি বাথরুমে যাই নাই, তো বাথরুম দেখাই। আর একটা মিরর আছে, মিররটা তাও ভালো ছাপ নাই। আর এদিকে বাথরুম, बाथरूम है एक मिरर है इधर, सही है लेकिन, और इधर एक है। तो हमारा ऑलरेडी 4 घंटा रास्ता आगे आइलाम। तो हमारे ट्रेन 350 किलोमीटर कवर करलो। तो 2464 किलोमीटर मध्य 350 किलोमीटर এখন আইলো। আরও 2 দিন আমাকে যাইতে লাগবে। একটা মিরর আছে, মিররটা তাও ভালো ছাপ নাই। আর এদিকে বাথরুম, बाथरूम है एक मिरर है इधर, सही है लेकिन, और इधर एक है। রাস্তা আগে আইলাম। তো আমাদের ট্রেন 350 কিলোমিটার কভার করলো। তো 2464 কিলোমিটারের মধ্যে 350 কিলোমিটার এখন আইলো। আরও 2 দিন আমাকে যাইতে লাগবে। এখন রাস্তা করি। সো গাইস, তো এখন বাজে 10টা, আর এখন পর্যন্ত কিছু খাই নাই। তো কিছু আসতেছে না, তো কখন মানে আসলে হারে খাবো আর কি। তো পেন্ট্রিবেলা ওরা এখন আসে নাই খানা অর্ডার করতে, দেখি কখন আসে। कितने का? 30 ओके, एक दे दो भैया। पैसा चेंज नहीं है, छुट्टा नहीं है भाई। 20 रुपया देते। सो अभी चेक करेगा। दही सुबह से कुछ नहीं खाया। टेस्ट सो দুইটা অনেক সুন্দর আর কি। তো সকাল সকাল কিছু খাই নাই, আর দুইটা হচ্ছে ফার্স্ট টাইম খাওয়া। তো দুইটা খায় দেয় এটা, দেখি আর কি বুঝতে হয় সে। তো অন্য বস্তু আমি টেস্ট করবো। তো এটার Write the number open train to সো গাইস, তো এখন এখানে রাত হবে আর কি, আর কিছুক্ষণ পরে আর কি আসবো। আর দেখেন এই যে এদিকে আন্ধার হয়ে আসতেছে। তো আমি মানে এখানে খাড়া রয়েছি। তো এখানে দেখতেছি এখন কি ভালো লাগে জায়গাগুলা, তো দেখতেছি। আর এদিকে সো গাইস, তো বিশাখাপাট্টনা এসে গেলাম।
কিলোমিটার কভার করছে। আর এখন আমরা এখানে আসছি, এটা মানে 2 মিনিটের ভোল্ট আছে। তো এটা হচ্ছে আমার কোচ এদিকে, তো এটা আর এদিকে আমি খানা অর্ডার করছিলাম, তো এসে গেছে ফাইনালি। আর এখন দেখি কীরকম টেস্ট। আর আমাকে এক্সট্রা ভাত দিছে, তো এখানে 2টা পরোটা আসলে, তো পরোটা আমি নেই নাই, এক্সট্রা ভাত। সো গাইস, তো আমি নিরামিষ অর্ডার দিয়েছিলাম, তো মাছ দিছে, এই যে মাছ। আর এখানে আছে ডাল, আর এদিকে আছে পেঁয়াজ, আলু, এটা কি, আর লেবু লেবু। সো এখন টেস্ট করে দেখি কীরকম হয়েছে। আর ডাল ঠিকই আছে। ওকে গাইস, আমি খাই দেখা তারপরে কথা বলি।